হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল নেচার্স কিচেন। আজকে আমরা বানাতে চলেছি মোগলাই পরোটা। যদি আপনারা চ্যানেলে প্রথমবার এসেছেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। মোগলাই পরোটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে তা হলো ফুল ময়দা, সানফ্লাওয়ার অয়েল, হলুদ গুঁড়ো, আদা বাটা, লবণ, পেঁয়াজ কুচো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ডিম আর টোস্ট বিস্কিট। একটা পাত্রে 250 গ্রাম ফুল ময়দা নিলাম, তাতে 1 চামচ লবণ দিলাম এবং 2 চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। এটাকে ভালো করে মাখতে থাকবো। তারপর এতে পরিমাণ মতো জল দিয়ে মাখতে থাকবো যতক্ষণ না একটা সফট ডো হচ্ছে। দেখুন, ডো অলরেডি সফট হয়েছে। এটাকে আমি 20 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ আমরা মোগলাইয়ের মশলাটা করে নিই। টোস্ট বিস্কুটটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এতে 4 চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। তারপর এতে 3 চামচ পেঁয়াজ বাটা দিলাম। এতে 1/2 চামচ হলুদ গুঁড়ো দিলাম। তারপর এটাতে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে নাড়তে থাকবো। দেখুন, এবার আমরা ফুল ময়দা লেচি কেটে নিই। লেচি কেটে ঠিক এত বড় একটা রুটির মতো বেলে নিলাম। এবারে এতে ডিম নিলাম, 2টি পেঁয়াজ কুচনো নিলাম, পাঁচফোড়ন। এটাকে ভালো করে নেড়ে আমি এতে মশলাটা এইভাবে এটাকে মেখে সাইডে একটু এইভাবে করে নেব। তাহলে কি হবে, আমার এটা উঠতে কষ্ট হবে না। তারপর এই দিক
একে একটু এরকম করে নেব, আবার এরকম করে একটু টিপে দেব। ব্যাস, এবার একে আমি একটা প্যান গরম হতে দিয়েছি, এতে সানফ্লাওয়ার অয়েল দিলাম, এটা আমি মোগলাইটা দিয়ে দিলাম। কম আছে, আস্তে আস্তে এটা হতে থাকবে, বেশি আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যাবে। মোগলাই রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য।